হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল রাখি ভাওয়াল। সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আবার আমি চলে এলাম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বানানা মিল্কশেক। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করবে, আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো দেখে নেওয়া যাক কী কী উপকরণ আমি নিয়ে নিয়েছি। আমি এই মিল্কশেকটা বানানোর জন্য দুটো কলা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি এক বাটি ঠিক নয়, পৌনে এক বাটি দুধ সহই আমি দুধ নিয়েছি 4 টেবিল স্পুন মধু, কাজু এবং কিশমিশ। আমি একটা মিক্সিং জার নিয়েছি, মাঝারি মিক্সিং জারটা নিয়েছি আমি। এর মধ্যে আমি কলার টুকরোগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব এবার কাজু এবং কিশমিশগুলো। কাজু এবং কিশমিশ দেওয়ার পর আমি এর মধ্যে যে দুধ নিয়েছিলাম, দুধের সর সহ আমি যে দুধটা নিয়েছিলাম সেই দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মধু। এটা কিন্তু একটা হেলদি ফুড, আপনারা বাড়ির সকলকে এটা তৈরি করে অবশ্যই খাওয়াবেন। দেখুন আমার কিন্তু আরও একটু দুধ লেগেছে, সেই জন্য আমি আরও এক বাটি দুধ নিয়েছি, মিক্সিং জারে মিক্স করে নিলাম। দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়েছে, আপনারা চাইলে এটা দুধ দিয়ে পাতলা করে নিতে পারেন। কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, বেদানা, কাজু আমি স্লাইস করে নিয়েছি, আর নিয়েছি কিশমিশ। আমি দুটো গ্লাস নিয়েছি, একটা গ্লাসে আমি আপনাদের ঢেলে দেখাচ্ছি। দেখুন কতটা ঘন হয়েছে। আপনারা যারা ঘন পছন্দ করেন না তারা আরও কিছুটা দুধ দিয়ে পাতলা করে নেবেন। চাইলে আপনারা মিল্ক পাউডারও এর মধ্যে মিক্স করতে পারেন, যদিও আমি দেইনি। এবার আমি ফ্রুটসগুলো দিয়ে গার্নিশ করে নেব। দিয়ে দিলাম বেদানা কিছু, দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। দেখুন কি অসাধারণ হয়েছে দেখতে, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই যারা এখনও বানানা মিল্কশেক খেয়ে দেখেননি, অবশ্যই আপনারা বাড়ির সদস্যদের বড় থেকে ছোট সকলকেই এটা তৈরি করে খাওয়াবেন, তারা অবশ্যই খুশি হবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। আবার দেখা হবে বন্ধুরা।